এটা হচ্ছে কেয়া 2013 মডেলের অটোমেটিক গিয়ার সরেন্টো। প্রবলেমটা হচ্ছে যে মাঝে মাঝে রানিংয়ের সময় গাড়ি বন্ধ হয়ে যায়, আর পেম উঠে না, সব কিছু স্টপ হয়ে যায়। সো যে কোডটা পাইলাম, তো এই কোডের জন্য আপনার এই সেন্সরটা খারাপ, তো এটা নতুন আনলাম এখন। এটা হলো পিছনের সাইডে লাগবে, এই যে পিছনে। সো এটা নতুন, এটা পুরানো। সো যেহেতু এই কোডটা আসছে, সো এই সেন্সরের সমস্যাই, তো এই সেন্সরটা গেলে আর লাগাই, ইনস্টল করার পরে এরপর দেখি কী অবস্থা। ইঞ্জিন মডেল না, এখন কোনো কোড নাই, ইনশাল্লাহ আর কোথাও কোড নেই, এখন পারফেক্ট। আসলে মেইন সমস্যাটা ছিল গাড়িটা আরপিএম মিটার জিরো থাকবে, এসি কাজ করবে না, বাকি সব কিছু ঠিক থাকবে, কিন্তু 100-এর উপরে গাড়ি স্পিড হবে না। 100-এর উপরে গাড়ি স্পিড কখনই উঠবে না, আর আরপিএম ডাউন থাকবে, মানে এই মিটারটা। সো বেসিক্যালি এটাই সমস্যা ছিল। তাহলে এটা হচ্ছে আপনার এই ক্যারিং সেন্সরের জন্য এই সমস্যাটা হয়েছে আর কি। সো আই হোপ ইনশাল্লাহ এখন ঠিক আছে পারফেক্টলি, যেহেতু নতুন চেঞ্জ করে দিলাম। স্টার্ট করি দেখি, এই যে এখন ঠিক আছে, গাড়ি স্টার্ট। এসি অন করি, হ্যাঁ এসি কুলিং আছে, এখন পারফেক্ট। ওকে, আল্লাহ হাফেজ।